হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মনিরাস কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিয়ে বাড়ির শাহি চিকেন রোস্ট। এই চিকেন রোস্টটা সাধারণত আমরা বিয়ে বাড়ি বা বড় বড় রেস্টুরেন্টে খেয়ে থাকি, কিন্তু বাসায় তৈরি করতে গেলে শাহি ফ্লেভারটা আসে না। এজন্য কিভাবে সঠিক পদ্ধতিতে ঘরে তৈরি করলে চিকেন রোস্টের শাহি ফ্লেভারটা আসে সেটা আমি আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। এখানে আমি 3টি সোনালী বা পাকিস্তানি কক মুরগি নিয়েছি। প্রত্যেকটি মুরগিকে আমি 4 পিস করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটি মিক্সিং বলে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জর্দা রং কালারটা সুন্দর আসার জন্য। আমি চিকেনগুলোকে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 20 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলোকে ভেজে নিব। এজন্য চুলায় একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রাইস ব্র্যান্ডের তেল। আমি আজকে রাইস ব্র্যান্ডের তেল দিয়ে পুরো রান্নাটা করব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনগুলো। এখন আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দিব। 3-4 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে চিকেনগুলোকে উল্টিয়ে দিব। চিকেনগুলোকে উল্টানো হয়ে গেলে আবারও ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট হয়ে গিয়েছে। আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি চিকেনগুলো হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। বেশি ভাজতে যাবেন না, এতে করে চিকেনটা শক্ত হয়ে যাবে। এতে করে চিকেনের জুসিনেসটা আর থাকবে না। এখন আমি যেই প্যানে চিকেনটা ভেজে নিয়েছি সেই প্যানের তেলেই দিয়ে দিচ্ছি আস্ত গোটা গরম মশলা। মশলার মধ্যে রয়েছে একটি স্টার মশলা, 2টি বড় কালো এলাচ, 5-6টি ছোট এলাচ, 4-5টি দারুচিনি, 2টি তেজপাতা। দিয়ে দিচ্ছি 1 কাপ পেস্ট করে রাখা পেঁয়াজ, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। রোস্ট রান্না করতে যে মূল মশলাগুলো লাগে সেই মশলাগুলো আমি একসাথে পেস্ট করে নিয়েছি। সেই পেস্ট করা মশলাগুলোর নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটি জায়ফল, পরিমাণ মতো জত্রিক, পরিমাণ মতো পোস্তদানা, পরিমাণ মতো শাহি জিরা, 7-8টি কাঠবাদাম, 7-8টি কাজু বাদাম, কিছু কিশমিশ একসাথে পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এই মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস,
দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। এই মশলাগুলোকে মিশিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা ও 1 টেবিল চামচ আদা বাটা। মশলাটার সাথে আদা রসুন বাটাগুলো কষিয়ে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ পানি। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভাজা চিকেনগুলো একটি হাঁড়িতে চুলায় বসিয়ে নিয়ে দিয়ে দিব কষিয়ে রাখা মশলাটা। দিয়ে দিচ্ছি 7-8টি আলুর বোখরা। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। এখন আমি মশলাটার সাথে চিকেনটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ গরম পানি। চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে এখন আমি ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব। চিকেনের পানিটা শুকিয়ে গেছে। চিকেনটা 80% সিদ্ধ হয়ে গেছে। শাহি ফ্লেভারটা আসার জন্য দিয়ে দিচ্ছি 1/2 কাপ দুধ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। দুধ এবং ঘি একসাথে মিশে রোস্টের শাহি ফ্লেভারটা তৈরি করে, তখন খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল। দিয়ে দিচ্ছি গ্রেট করে পরিমাণ মতো মাওয়া। দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচা মরিচ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাজার থেকে কেনা রোস্টের মশলা। এই মশলাটা দেওয়ার কারণে রোস্টের শাহি ফ্লেভারটা আরো বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন দুধটা শুকিয়ে গেছে এবং তেলটা উপরে উঠে আসছে। আমার চিকেন রোস্টটা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন বিয়ে বাড়ির শাহি চিকেন রোস্টটা কতটা পারফেক্ট হয়েছে এবং কালারটা কতটা পারফেক্ট এসেছে। আপনারা আমার রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।